এই কুদ্দুস যদি তারে কাটার উপরে লাভ দেয় তাহলে কি সে মারা যাবে? তার আগে আমরা তাকে অন্য কিছু দিয়ে ট্রাই করব। প্রথমে আমাদের কাছে আছে এই প্লাস্টিক বল। কুদ্দুস তুমি লাভ দিতে পারো। হাই হাই, আমার তো কিছুই হয়নি। এবার আমরা ব্যবহার করব ছোটদের বিম বল। এটা যদি জায়গা মতো লাগে তাহলে কুদ্দুসকে অবশ্যই হাসপাতালে নিয়ে যাওয়া লাগবে। এবারও কুদ্দুসের কিছু হয়নি। তবে এবার আমরা ব্যবহার করব এই রঙিন বলগুলা, যেগুলা কাঁচ দিয়ে তৈরি করা। লাভ দাও। এবারও কুদ্দুসের কিছু হয়নি। তবে এবার হচ্ছে আমাদের ফাইনাল রাউন্ড, সেই তারে কাটা। যদি কুদ্দুস এটা সম্পূর্ণ করতে পারে তাহলে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কুদ্দুস লাভ দাও। হাই হাই, এবারও কুদ্দুসের কিছু হয়নি। তুমি যদি এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও।